নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো যে ওয়াশিং মেশিনের যে আপনার ট্রলিটা আছে আপনারা কী করে ইনস্টল করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সাবস্ক্রাইব করুন চ্যানেলটা এবং বেল আইকনটা ক্লিক করুন সবার আগে ভিডিওটা দেখার জন্য। ওয়াশিং মেশিন করে সেটিং করতে পারবেন এই ভিডিওটা আমি দেখাবো। তো চলুন প্রথমে ভিডিওটা যাক। এখন ওয়াশিং মেশিনের একটা স্ট্যান্ড লাগাবো, ইনস্টলেশন করব। কি বলে এটাকে? ওয়াশিং মেশিনের স্ট্যান্ড। এইভাবে ইনস্টল করতে হয়? হ্যাঁ, এইভাবে ইনস্টল করতে হয়। তারপরে আমার সাইজ কতখানিক থেকে কতখানিক লাগবে সে বুঝে লাগাতে হবে। সাইজ মানে কি, মানে ওয়াশিং মেশিনের ব্যাপার? হ্যাঁ, ওয়াশিং মেশিনে এক এক মডেল এক এক রকম, এক এক সাইজ, সে বুঝে আমাকে এটা পরে করে নিতে হবে। আগে এটাকে জাস্ট লাগিয়ে নিই। চাকা গোলার জন্য মানে মুভ করা যাবে না? হ্যাঁ, মেশিং এর তো অনেক সময় ওই যে খুব কাঁপে, হ্যাঁ। তো তখন কি করতে হবে? সেটার জন্য আমার এই যে স্ট্যান্ড দুটো আছে, হ্যাঁ, এই স্ট্যান্ড দুটো এটার সাথে পাকার সাথে লাগিয়ে রাখতে হবে। তার ফলে কি এটার মধ্যে যে রবারটা আছে তার জন্য এটা ভাইব্রেট হবে না, এটা পাকার সাথে লেগে থাকবে। ফিক্স হবে? হ্যাঁ, ফিক্সড হয়ে যাবে। ফিক্স হয়ে যাবে না? এই কোয়ালিটি ভালো? খুব ভালো কোয়ালিটি। ইনস্টল হয়ে গেল। এখন পায়াগুলো আমি লক করে দিব, যাতে লক করে দিলে তাহলে যখন ওয়াশিং মেশিন কাজ করবে তখন ভাইব্রেশন হবে। হ্যাঁ হ্যাঁ, ওয়াশিং মেশিনে স্ট্যান্ড লাগানো হবে, বিশেষ করে ফ্রন্ট লোডিং, তখন যাতে মেন পায়াগুলো যাতে একদম স্ট্যান্ডের মিডিলে থাকে, তাহলে স্ট্যান্ডের মিডিলে না থাকলে মুশকিল হয়ে যাবে না? হ্যাঁ, অসুবিধা হবে, পড়ে যাওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা দেখেছেন কত সহজে আপনারা যে ট্রলি মেশিনটা আপনারা সহজেই ইনস্টল করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা আপনারা লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধু এবং ফ্যামিলির মধ্যে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।